এবার এমন একজনকে আপনাদের সামনে আনবো যিনি ভয়ানক নাক ডাকতেন, একটা সময় অতিষ্ঠ হয়ে গিয়েছিলেন বাড়ির লোক, কিন্তু এখন তিনি প্রায় সুস্থ। দেখুন। পাশে শুয়ে স্ত্রী বলতেন, এত নাক ডাকছো কেন, ঘুমোতেই পারছি না। দম আটকে ঘুম ভেঙেছে এমন রাতের সংখ্যা কম নয় মাঝবয়সী ভদ্রলোকে। জিভ কামড়ে বা খাট থেকে পড়ে গিয়েও ঘুম ভেঙেছে অনেক রাতে। অফিসে চেয়ারে বসে ঝিমিয়েছেন, বাসে ট্রামে বসেও ঘুমিয়ে পড়েছেন বারবার। এমনকি বন্ধুদের সঙ্গে আড্ডার মাঝেও ঘুমিয়ে পড়ে ঠাট্টা বিদ্রুপের শিকার হয়েছেন। মন্দারমণি থেকে গাড়ি চালিয়ে ফেরার সময় স্টিয়ারিং এ হাত রেখেও ঘুমিয়ে পড়েছেন। আড্ডার মধ্যে বসে আমি ঘুমিয়ে পড়ছি, তুমুল আড্ডা চলছে বন্ধু বান্ধবদের মধ্যে বসে, সেখানেও আমি ঘুমিয়ে পড়ছি। বন্ধুরা আমাকে নিয়ে ঠাট্টা তামাশা করছে। তারপরে একবার হলো আমি গাড়ি চালিয়ে মন্দারমণি থেকে ফিরছিলাম, আমি সপরিবার গাড়ি চালিয়ে মন্দারমণি গেছিলাম, ফিরছি, হঠাৎ আমি ডিসকভার করলাম গাড়ি চালাতে চালাতে আমি ঘুমিয়ে পড়েছি। কেন এমন সমস্যা হচ্ছে, কি বা তার সমাধান, কিছুই মাথায় আসেনি ওই ভদ্রলোকের। আলোর পথ দেখান তার ডাক্তারি পড়া ভাই। তখনই স্লিপ অ্যাপনিয়া নামটা শোনেন তিনি। তারপর ডাক্তারের চেম্বারে সারা রাত ধরে তার ঘুমের প্যাটার্ন স্টাডি করেন বিশেষজ্ঞ চিকিৎসক। ঘুমোবার চেষ্টা করে গেলাম সারা রাত্রির, এবং ওনারা বসে সারা রাত্রির ওই কম্পিউটারের সামনে বসে স্টাডি করে গেলেন। মাঝে মধ্যেই ঘুম ভাঙছে আর ওই জিনিস হতে থাকছে। এইটা গেল মাঝরাত্রির অবধি। এইবার মাঝরাত্রিরে ওনারা বললেন, তোমাকে আমি একটা মেশিন লাগাবো, মেশিন লাগিয়ে রেস্ট অফ দ্য নাইট স্লিপ স্টাডি করবো। এই স্টাডি থেকেই বেরিয়ে আসে সমাধান। তার নাকে সিপিএপি যন্ত্র 3 মিনিটেই সাউন্ড স্লিপে ডুবে যান তিনি। তখন আমি ঘুমিয়ে পড়েছি, আমি কিন্তু ঘুমিয়ে পড়লাম, অদ্ভুতভাবে আমি ঘুমিয়ে পড়লাম, এবং আমাকে ঘুম ভাঙানো হলো, আমাকে বেশ ঘুম ভাঙানো হলো। ডাবল চিনের জন্য মাংসপেশি ঢুকে যাচ্ছিল শ্বাসনালীতে। ওই যন্ত্রের সাহায্যে বাতাসের চাপ বাড়িয়ে ওই মাংসপেশি তুলে দিতেই কেল্লা ফাঁপে। দশকের মাঝামাঝি থেকে এই যন্ত্র ব্যবহার করে আসছেন ওই ভদ্রলোক। রাতে ঘুম হচ্ছে বিন্দাস। স্ত্রীও এখন আর বিরক্ত নন। অফিসে বসে এখন আর ঘুমিয়েও পড়েন না তিনি। মেশিন নিয়ে সাউন্ড স্লিপ ঘুমাই, আমি দিনের বেলা ঝিমোই না, আমি মানে একদম ভালোভাবে ড্রাইভ করতে পারি, কোনো রকম ঠাট্টা বিদ্রুপের পাত্র হই না। আমার প্যাটার্ন অফ লাইফ চেঞ্জ হয়ে গেছে। আমার বাড়িতে আমার পরিবারের সদস্যরা যতটা জরুরি, আমার ওই মেশিনটা এখন ততটাই জরুরি। তবে শুধুমাত্র মেশিনের ওপরই ভরসা নয়, নাক ডাকা আটকাতে প্রাথমিক পরামর্শগুলিও মেনে চলতে বলছেন চিকিৎসকরা। 24 ঘন্টার জন্য ক্যামেরায় কুনাল গাঙ্গুলির সঙ্গে সোমা দাসের রিপোর্ট, কলকাতা। টেলিফোনে কেউ রয়েছেন, বলুন। হ্যালো, হ্যাঁ বলুন। আমি দুর্গাপুর থেকে বলছি, অঞ্জন দাস। হ্যাঁ বলুন। আমার বয়স 56। আমি ওই মাঝে মাঝে নাক ডাকা, ঘুমের ব্যাঘাত ইত্যাদি সমস্যা নিয়ে ডাক্তারের পরামর্শ নিই। আমার কিছুদিন আগে স্লিপ স্টাডি টেস্ট হয়েছে, সেখানে ডায়াগনোসিস হয়েছে মডারেট স্লিপ অ্যাপনিয়া। আমি ডাক্তারবাবুদের কাছে এই প্রশ্নটা করতে চাই যে আমার নেক্সট ট্রিটমেন্ট তাহলে কি হওয়া উচিত, আমি কি করবো এরপর? অনেক ধন্যবাদ, শুনতে থাকুন। আর কেউ রয়েছেন? হ্যাঁ, আমি বলছি হাওড়া থেকে। হ্যাঁ, শিবপুর হাওড়া থেকে শ্রাবণী বলছি। বলুন। আমি আমার স্বামীর কারণে ফোন করেছি। আমার স্বামীর বয়স 46। তা আমার শ্বশুর বাড়ির ফ্যামিলিতে সবাই মোটামুটি নাক ডাকেন। আমার শ্বশুর, আমার দেওর, আমার শাশুড়ি মা সবাই নাক ডাকেন। কিন্তু আমার আজ 10 বছর বিয়ে হয়েছে। আমার স্বামী কিন্তু এতদিন ডাকতেন না, কিন্তু রিসেন্ট এই মাস 3-4 ধরে দেখছি প্রচন্ড পরিমাণে নাক ডাকছেন উনি। সোজা হয়ে শুলে ভীষণ নাক ডাকছেন এবং সারা রাত্রির ঘুমোচ্ছেন না, মানে ঘুমটা ঠিক মতো হচ্ছে না। বুঝতে পেরেছি। ধরুন 12:30টায় শুতে গেলেন, 2:30টার মধ্যে উঠে পড়লেন, আবার 4:30টায় উঠে পড়লেন, আবার 5:15-20-তে উঠে পড়লেন। মানে ঘুমটা কিছুতে পরিষ্কার হচ্ছে না, আর নাকটা ভীষণ ভাবে ডাকছেন। মানে অনেক ধন্যবাদ, আপনি শুনতে থাকুন। আমি ডক্টর রয়ের কাছে আসবো একেবারে শুরুতেই। প্রথম প্রশ্নের উত্তরটা দিয়ে দিন। মডারেট স্লিপ অ্যাপনিয়া। আচ্ছা, মডারেট স্লিপ অ্যাপনিয়া হচ্ছে এটা একটা কোয়ান্টিফাই করা। আমরা স্লিপ অ্যাপনিয়া আছে কি নেই সেটার জন্য আমরা একটা পরীক্ষা করি, তাকে বলে পলিসমনোগ্রাফি। পলি মানে মাল্টিপল, সমনোগ্রাফি মানে ইনভেস্টিগেশন রিলেটেড টু স্লিপ। অর্থাৎ আমরা ঘুমের সময় আমাদের শরীরের বিভিন্ন জায়গাগুলো, যেমন ব্রেন, হার্ট, মাসল ইত্যাদি বিভিন্ন জায়গায়
এবং কীরমভাবে সমস্ত ব্যাপারগুলো চলছে সেটাকে মনিটর করি আমরা, ফিজিওলজিক্যাল প্যারামিটার্স বলি, সেগুলো আমরা দেখি। তো আমরা পশ্চিমবাংলায় প্রায় 20 বছর আগে আমরা এটা প্রথম আরম্ভ করেছি। তো তাতে আমরা যেটা বুঝতে পারি যে এই সময়, এই যে সময়টা শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ কেন বন্ধ হয়ে যাচ্ছে আমি প্রথমেই বলেছি যে গলায় আমাদের একটা জায়গা আছে ফ্যারিংস, এটা একদম মাংসাশী জায়গা, এখানে কোনো হাড় ঠাড় নেই, এইটা কোল্যাপস করে যায়। কেন করে আমরা আজ পর্যন্ত জানি না। এইটা বন্ধ হয়ে যাওয়াতে সমস্ত আস্তে আস্তে নাক ডাকে এবং নাক ডাকতে ডাকতে এই অ্যাপনিক ঘটনা ঘটে। অ্যাপনিক মানে বন্ধ হয়ে যাওয়া শ্বাসকষ্ট। যার moderate তিনি কি ওই মেশিন ব্যবহার না, করবেন? ঘটনা তা নয়। আমরা মেজার করি যে ঘন্টায় কবার এই ঘটনাটা ঘটে। আপ টু 5, অর্থাৎ ঘন্টায় 5 বার হচ্ছে নর্মাল, 5 থেকে 15 আমরা বলি মাইল্ড, 15 থেকে 30 আমরা বলি মডারেট, এবং 30-এর বেশি যদি হয় তাহলে আমরা বলি সিভিয়ার স্লিপ অ্যাপনিয়া। কাজে আপনাকে স্লিপ স্টাডিতে নিশ্চয়ই 15 থেকে 30 বারের মতো ঘটনা ঘন্টায় করে হচ্ছে, কিন্তু যেহেতু আপনি সিমটমেটিক, তাহলে আপনার প্রাইমারিলি এর জন্য চিকিৎসাতে যেটা আমরা যন্ত্র ব্যবহার করি সেই যন্ত্র ব্যবহার করার দরকার আছে, অর্থাৎ সিপ্যাপ বলে যে যন্ত্র। সিমটমেটিক মডারেট স্লিপ অ্যাপনিয়া অবশ্যই সিপ্যাপ মেশিন ব্যবহার করতে হবে। নিশ্চয়ই আপনি আপনার উত্তর পেয়ে গিয়েছেন। আমার ডক্টর দত্তের কাছে একটা প্রশ্ন রয়েছে। নাক ডাকার সঙ্গে সঙ্গে অনেকে হাঁ করে ঘুমন ভীষণ, যখনই ঘুমন মুখটা খুলে যায়, এটা কেন হয়? দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে তার নাকে কোনো অ্যালার্জির সমস্যা আছে, বা নাকে কোনো পলিপ রয়েছে, নাকের হাড় ব্যাকা রয়েছে, বা নাকের পেছনে কোনো রকম কোনো গ্রোথ বা কিছু অবস্ট্রাকশন আছে। কাজী অবধারিতভাবে তার নাকটা ব্লক, যে কারণে মুখটা খুলে যাচ্ছে। কাজী এটা একটা মানে সমস্যা যে আছে এটা তার প্রমাণ। এটা একটা সমস্যা যে আছে তার প্রমাণ। এবং যেই মুখটা খুলে গেল, সঙ্গে সঙ্গে আমাদের যে টাকরা, তালু, আলজিভ যেটাকে আমরা বলি, ওইখানে একটা ভাইব্রেশন হয়, একটা ফ্লাটার এবং ভাইব্রেশন হয়, এবং সেই ভাইব্রেশন এবং ফ্লাটার থেকেই আপনি দেখবেন নাক ডাকার টিপিক্যাল ঘর ঘর করে আওয়াজটা উঠে আসে। কাজী এই যেটা উনি বললেন, যেটা ডক্টর রায় বলছিলেন, যে এই 5 থেকে 15, 15 থেকে 30, এখানে যে আমাদের স্কোরটা পলিসোনোগ্রাফি বা স্লিপ স্টাডিতে AHI স্কোর বলে একটা আমাদের স্কোর আছে, AHI, দুটো এখানে টার্ম আসে আমাদের। একটা খুব পাবলিক হেলথ অ্যাওয়ারনেস ইস্যুতে আমি একটা কথা বলতে চাই। সিম্পল নাক ডাকা, জাস্ট নাকে একটা আওয়াজ হচ্ছে, এটা মানেই কিন্তু স্লিপ অ্যাপনিয়া নয়। এটা মানে সেটা কি করে ক্লাসিফাই করবেন? এক্স্যাক্টলি। কাজী আমাদের এই পেশেন্টের, আমার কিছু সমস্যা আছে, আমার কিছু নাক ডাকছে, আমি ডাক্তারের কাছে যাব কিনা, বা কখন আমাকে ডাক্তারের কাছে যেতে হবে, এটার জন্য কিন্তু প্রত্যেকের একটা বোঝার দরকার আছে যে আমি কখন হলে পরে আমি ডাক্তারের কাছে যাব, বা তিনি ধরুন কোনো প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের কাছে গেলেন, তিনি কখন বুঝবেন যে আমি এই পেশেন্টকে এবার কোনো ENT বা কোনো চেস্ট ফিজিশিয়ানের কাছে রেফার করব। এই মেসেজটা দেওয়ার জন্য আমার মনে হয় আজকে এই ফোরামে আমাদের এই মেসেজটা দেওয়া উচিত যে কমন বেসিক কোন কোন সিমটমগুলো থাকলে পরে একজন প্রথমেই এক্স্যাক্টলি সেটাই তো জানতে চাই। তার হিউজ পপুলেশন হয়তো আমাদের নাক ডাকে, কিন্তু সবাই তো ডিজিজ নন। কাজী এই জিনিসটা মাথায় রাখা দরকার যে আমার নাক সেই ডাকার সঙ্গে সিমটমগুলো কি? ইয়েস, অ্যাবসলিউটলি। আমি ঠিক এই উত্তর নেব, তার আগে টেলিফোনে কেউ রয়েছেন, বলুন। হ্যালো হ্যালো হ্যালো, হ্যাঁ শুনতে পাচ্ছি। হ্যাঁ বলুন। হ্যালো, বলছি কি যে আমি ব্যারাকপুর থেকে বলছিলাম। বলছি যে আমার ওই 60 বছর বয়স, কিছুদিন ধরে যদিও এটা আমার বন্ধ আছে, আমার মাঝখানে হতো কি, ধরুন রাত্রিরে অঘরে ঘুমাচ্ছি, রাত্রি 2:30, 3টে, 2টো, কোনো টাইমের ঠিক নেই, হঠাৎ করে নাকের ভেতর জল চলে আসতো, আর ওই ঝড়পড় করে ঘুম থেকে উঠে পড়তাম, দম বন্ধ হয়ে আসতো। তারপর বেশ কিছুক্ষণ বসে থাকার পর তারপর একটু জল টল খেলে পরে, ঢোক গিললে পরে তারপর ঠিক হয়ে যেত। যদিও এটা ইদানিং এর মধ্যে হয়নি, তো এটার কারণটা কি যদি কাইন্ডলি একটু বলতেন? নিশ্চয়ই, শুনতে থাকুন আপনি। আর কে রয়েছেন? হ্যালো হ্যালো, হ্যাঁ বলুন। বিপ্লব মস্তুয়ার নদীয়া থেকে বলছি। বলুন। বলছি আমি নাক ডাকি প্রচন্ড হারে, আমার বয়স 42, আমি একটু ওভারওয়েট আছি। তো আমি প্রথমে কোন ডাক্তারকে দেখাবো, মানে ফুসফুসের ডাক্তার দেখাচ্ছেন, ENT সার্জন দেখাচ্ছেন, আর একটা কি ডাক্তার দেখালেন, তো আমি প্রথমে কার কাছে? অনেক ধন্যবাদ। এই প্রশ্নের উত্তর আপনাকে দেবো, আমি ডক্টর দত্তের কাছে আসবো। কাজী প্রথমে যেটা আমাদের দেখা দরকার, প্রত্যেকে এই জিনিসটাই লক্ষ্য রাখুন যে আমার নাক ডাকার সঙ্গে বেড পার্টনার যিনি সঙ্গে শুচ্ছেন তার কাছ থেকে এই হিস্ট্রি পাওয়া যাচ্ছে কিনা যে তার ঘুমের মধ্যে মাঝে মাঝে চোকিং স্পেল হচ্ছে কিনা, অ্যাজ ইফ নাক ডাকতে ডাকতে সাডেনলি যেন কোনো সাউন্ড নেই, অ্যাজ ইফ দেয়ার ইজ নো সাউন্ড। আমাদের একটা কমন সেন্স আমাদের মনে হয় যে এতক্ষণ নাক ডাকছিল একটা সমস্যা, এখন নাক ডাকছে না, তাহলে বোধহয় খুব ভালো, বাট দ্যাট ইজ আ ডেঞ্জার পয়েন্ট। অ্যাকচুয়ালি সেটাই হচ্ছে অ্যাপনিয়া। আমাদের ল্যাটিন ভাষায় অ্যাপনিয়া মানে হচ্ছে নো হঠাৎ রেসপিরেশন, পুরো সাউন্ডটা বন্ধ হয়ে যাওয়াটা।
শ্বাস নিচ্ছেন না তাই না সাউন্ড হচ্ছে না, তার আগে তিনি শ্বাস নিচ্ছেন, তার মানে ওই periodটা একদমই বন্ধ শ্বাস নেওয়া। ফিজিক্সের তো বেসিক প্রিন্সিপাল, আপনার একটা কোনো যদি ন্যারো প্যাসেজের মধ্যে দিয়ে যদি হাওয়া যায় তাহলে প্যাসেজ হাওয়াটা পাস করলে পরে তবেই তো আপনার সাউন্ড হবে, Exactly. যদি কিছু না যায় তাহলে তো কোনো সাউন্ড নেই। সো অ্যাপনিয়া মানে এটা যেমন একটা লক্ষণ। এক্স্যাক্টলি যে একটা চোকিং স্পেল হচ্ছে কিনা নাম্বার 1, নাম্বার 2 তার একটা দিনের বেলা এক্সেসিভ ডে টাইম স্লিপিনেস আসছে কিনা, অতিরিক্ত, তার মানে দিনের বেলা যদি বারে বারে প্রচন্ড একটা ঘুমনি টেন্ডেন্সি আসে, ইনভেরিয়েবলি তার মানে তার রাত্রেবেলা স্লিপটা হয়তো ফ্র্যাগমেন্টেড ছিল। ডিস্টার্ব স্লিপের জন্য হোল রাইটে একটা স্লিপ আমাদের ডিস্টার্ব, ঠিক। এবং আর তার third? দিস ইজ স্নোরিং সাউন্ড, বারে বারে একটা চোকিং এবং অ্যাপনিয়া, অ্যারাউজাল সঙ্গে জেগে ওঠা, এবং ইভেনচুয়ালি একটা ডে টাইম এক্সেসিভ স্লিপিনেস। তার মানে যারা নাক ডাকেন তাদের পার্টনারদের এটা একটু নোট করতে হবে যে কোন কোন স্টেজ তৈরি হচ্ছে, সেই অনুযায়ী ডাক্তারের কাছে, কোন Exactly. ডাক্তারের কাছে যাবেন, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এক্স্যাক্টলি, আমি সিমটমটাকে আরেকটু একটা কথা বলি। হ্যাঁ, খুব সংক্ষেপে এটাকে বলে কিন্তু, সময় শেষ। উইটনেস ট্যাপনিয়া, যেটা দীপঙ্কর বললো, এটা হচ্ছে উইটনেস ট্যাপনিয়া। কে উইটনেস করবে? যে বেড পার্টনার। মোস্ট ইম্পর্টেন্ট, অ্যাপনিয়া মানে সেজেশন অফ ব্রিদিং, তখন কোনো হাওয়া চলাচল করছে না, কেননা ফ্যারিংসটা বন্ধ হয়ে গেছে। সুতরাং উইটনেস ট্যাপনিয়া, সিভিয়ার স্নোরিং, লাউড স্নোরিং এবং ডে টাইম স্লিপিনেস, দিনের বেলা ঝিমিয়ে পড়ছে। কেন? রাত্রিবেলা ঘুমটা খণ্ড খণ্ড ঘুম। ঘুমের হচ্ছে আসল উদ্দেশ্য হচ্ছে সমস্ত ক্লান্তিকে একদম সরিয়ে দিয়ে তরতাজা ভাবটা সকালে ফিরে আনা। যেহেতু ঘুমটা কন্টিনিউয়াস নয়, নন কন্টিনিউয়াস স্লিপ, ফ্র্যাগমেন্টেড স্লিপ, ফলে সকালবেলায় সে কিন্তু প্রচণ্ড ক্লান্ত রাখছে। ফলে সে শুতে যাওয়ার সময় যে ক্লান্ত ছিল, সে ঘুমেতে ওঠার একদম, সময় সেই ঘুমের ওঠার পরও তাই। শুধু বলুন এবার যে কোন ডাক্তার ডাক্তারের কাছে যাবেন, এক্স্যাক্টলি মানে ইএনটি না রেসপিরেটরি কোনো? এটা ডেফিনেটলি ইট নিডস ডেফিনেটলি স্লিপ হচ্ছে একটা মাল্টিডিসিপ্লিনারি হ্যাঁ, মানে সাবজেক্ট। আমার মনে হয় এটা একটা মানে জাস্ট আমাদের কমন ফোরামে আলোচনা হওয়া উচিত। কোনো রকম কোনো ফাইটিং বা কোনো রকম কোনো Exactly. কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয়। এক্স্যাক্টলি। স্লিপ অ্যাপনিয়া একটা মাল্টিডিসিপ্লিনারি সাবজেক্ট, একটার থেকে আরেকটা সিকুয়েল হিসেবে চলে আসে। উনি যদি কখনো চেস্ট ফিজিশিয়ান যদি কখনো মনে করেন যে আমার একটু আপার পার্টটা ইভ্যালুয়েট করে নেওয়া দরকার আছে, কনসাল্ট ইএনটি। আমি যদি ইএনটি হিসেবে মনে করি আমার বুকটা দেখে নেওয়া দরকার আছে, নিশ্চয়ই। কনসাল্ট। তার মানে আপনি ইএনটির তবে- কাছেও যেতে পারেন, আপনি কোনো ফুসফুস তবে- বিশেষজ্ঞের তবে কাছেও যেতে একটা পারেন, জিনিস যেটা- সেটা আপনাকে ঠিক করে নিতে হবে আপনি কোথায় যাবেন, সমস্যা বুঝে। কিন্তু সবাই প্যানিকড হবেন না, ভয় দেখানোর জন্য এই অনুষ্ঠান কিন্তু একেবারেই নয়। সচেতন হন, চিহ্নিত করুন কোন নাক ডাকা ক্ষতিকর দিকে যাচ্ছে, তারপরে ডাক্তারের পরামর্শ নিন, ফেলে রাখবেন না। সুস্থ থাকুন, অনুষ্ঠান এখানেই শেষ, আর কোনো কথা বলা যাবে না।